গাইস, বন্ধুরা এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সাউন্ড বক্স ছাড়া সম্পূর্ণ ফ্রিতে আপনার মোবাইলে পেটিএম ফর বিজনেস অ্যাপে গ্রাহকের থেকে পেমেন্ট নেওয়ার সময় অডিও অ্যালার্ট শুনতে পাবেন। তো এটি শুনতে পাবেন আপনার মোবাইলের স্পিকার দিয়ে। আপনার দোকানে আপনার গ্রাহক যখন আপনাকে পেটিএম মার্চেন্ট অ্যাকাউন্টে কিউআরে পেমেন্ট করবে তখন আপনার মোবাইলে অডিও অ্যালার্ট শুনতে পাবেন। তো এটি সম্পূর্ণ ফ্রিতে আপনি সেটিংস করতে পারবেন, এর জন্য সাউন্ড বক্স কেনার প্রয়োজন নেই। তো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, তবেই আপনারা ভালোভাবে সেটিংস করতে পারবেন, না হলে আপনাদের সমস্যা হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা পেটিএম ফর বিজনেস মার্চেন্ট অ্যাপটি রয়েছে ওটা ওপেন করে নেবেন। তো আমি আমার অ্যাপটা ওপেন করে নিয়েছি। এরপরে চলে যাবেন বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলে যে আপনাদের নাম রয়েছে, ব্যাংকের নাম রয়েছে, এই 3 ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি পেজ চলে আসবে। তারপরে আপনারা চলে যাবেন মার্চেন্ট সেটিংয়ে। মার্চেন্ট সেটিংসের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। তারপরে আপনারা চলে যাবেন সেটেলমেন্ট সেটিংস। এর নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট নোটিফিকেশান লেখা রয়েছে। তো পেমেন্ট নোটিফিকেশানের উপরে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। আমি পেমেন্ট নোটিফিকেশানের উপর ক্লিক করে দিলাম। এরপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পারবেন লেখা থাকবে পেমেন্ট নোটিফিকেশান ফ্রি সার্ভিসেস। তো এখানে আপনি দেখবেন এটা অফ থাকবে, জাস্ট এটাকে অন করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি অন করে দিয়েছি। এবার আমি এটা সিলেক্ট করব আমি কোন ভাষায় অডিও অ্যালার্ট শুনতে পাবো। তো আপনার যে ভাষাটা সুবিধা হবে আপনি সেই ভাষাটি এখান থেকে চয়ন করতে পারবেন। যদি আপনার ভালো লাগে ইংলিশ করতে পারেন, যদি হিন্দি করতে পারেন। তো আমার ভালো লাগবে বাংলাটি, আমি এখানে বাংলার উপর ট্যাপ করে দিলাম। আপনাদের যেটা ভালো লাগবে সেটা ট্যাপ করে দেবেন। আমি বাংলা ট্যাপ করে দিলাম। এরপরে আমি প্রেস করব সেভ প্রেফারেন্স। অভিনন্দন, এখন আপনার গ্রহণ করা সমস্ত পেমেন্টের জন্য বাংলায় অডিও অ্যালার্ট পাবেন। পেটিএম করো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার একটা সেটিংস হয়ে গিয়েছে। আমি যখনই গ্রাহকের থেকে পেমেন্ট নেব কোনো সাউন্ড বক্স আমার কেনার দরকার নেই, কোনো মান্থলি রেন্টাল দেওয়ার দরকার নেই, সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেমেন্ট রিসিভ অডিও অ্যালার্টে শুনতে পাবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ। তো বন্ধুরা আমি আপনাদের পেমেন্ট রিসিভ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। আমি আমার ফোনপে অ্যাপ্লিকেশনটা খুলে নিলাম। তো এখানে আমি জাস্ট আমার কিউআর কোডে পেমেন্ট করব। আমার কিউআর কোডে পেমেন্ট করছি। কিউআর কোড স্ক্যান হয়ে গেছে। আমি আমার কিউআর কোডে 10 টাকা পেমেন্ট করছি। পেমেন্ট হয়ে গিয়েছে। এর পেটিএম পেমেন্ট গ্রহণ করা হয়েছে বন্ধুরা 10 টাকা। এখানে সাউন্ড শুনিয়ে দিয়েছে আমাকে আমি কত টাকা পেমেন্ট নিলাম, এবং এখানে দেখিয়েও দেবে 10 টাকা পেমেন্ট নিয়েছি ফোনপে থেকে। ঠিক আছে, এইভাবে আপনারা সাউন্ড শুনতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং সাবস্ক্রাইবারের পাশে যে ঘন্টি চিহ্নটি আছে ওটা প্রেস করে দেবেন, কারণ আমি যখন নতুন কোনো এরকম ভিডিও দেব তখন একটাও আপনার মিস হবে না। ধন্যবাদ।